ଦେଖନ୍ତୁ, ଗୋଟେ ଦଳ ଯିଏ ଗରିବ ଶ୍ରେଣୀର ଲୋକଙ୍କୁ ନେଇ ଏତେ ବଡ଼ ସୋପାନରେ ପହଞ୍ଚାଇ ପାରୁଛି, ଜଣେ ଚାହା ବିକାଳି ଆଜି ପ୍ରଧାନମନ୍ତ୍ରୀ, ଇଏ ଦଳର ନୀତି ଆଦର୍ଶ ଜଣେ ସାଧାରଣ ଲୋକଙ୍କୁ ଗୋଟେ ଭଲ ମଞ୍ଚ ଦେଇପାରୁଛି, ଲୋକଙ୍କୁ ସେବା କରିବାକୁ ଦେଇପାରୁଛି। ଏବଂ ଯିଏ ଗୁଣ ଚିହ୍ନେ ଗୁଣିଆ ବିଜେପି ଭାରତୀୟ ଜନତା ପାର୍ଟି ଅମରେନ୍ଦ୍ର ଦାସକୁ ଠିକ୍ ଚିହ୍ନିପାରୁଛି, ସେ ଜଣେ କର୍ମଠ ସଚ୍ଚୋଟ ମେଳାପି ନିଷ୍କପଟ ଲୋକ। ଦୀର୍ଘ 25 ବର୍ଷ 30 ବର୍ଷ ହେଲାଣି ମୁଁ ଅମରେନ୍ଦ୍ର ଦାସକୁ ଦେଖିଆସୁଛି। ଛାତ୍ର ସଂସଦ ନିର୍ବାଚନରେ ସେ ପ୍ରମୁଖ ଭୂମିକା ଗ୍ରହଣ କରୁଥିଲେ ଏବଂ ସେଠି ଜିତାଉଥିଲେ କ୍ୟାଣ୍ଡିଡେଟ୍। ପ୍ରତି ଗଳିକନ୍ଦିରେ ସେ ତାଙ୍କର ପିଲା ରହିଛନ୍ତି ଏବଂ ବହୁ କ'ଣ ଉନ୍ନୟନମୂଳକ କାର୍ଯ୍ୟ କରିଛନ୍ତି ବିଷ୍ଣୁ ଦାସ ସାଙ୍ଗରେ ରହିକି। ତ ଆଜି ପର୍ଯ୍ୟନ୍ତ ସେ କ'ଣ ଛାତ୍ର ସଂଗଠନ ସହ ଜଡ଼ିତ ଏବଂ ସବୁ ପ୍ରକାର ସହଯୋଗ କରିଛନ୍ତି। କେଉଁଠି ମେଡ଼ିକାଲରେ ପଡ଼ିଲେ, କେଉଁଠି କାହାର ସୁବିଧା ଅସୁବିଧା, ସବୁ ସମୟରେ ସେ ଠିଆ ହୋଇଛନ୍ତି। ଆଜି ଆମ ଏରିଆ, ଆମ ପଞ୍ଚାୟତ, ଆମ ଏନ୍ଇସି ଏରିଆର ପିଲା ଯିଏକି ଅମରେନ୍ଦ୍ର ବା ଲୋକାଲ ହିସାବରେ ଟୁଟି ଭାଇ ବୋଲି ପରିଚିତ, ତାଙ୍କୁ ସମସ୍ତେ ବିପୁଳ ସଂଖ୍ୟାରେ ମୋହର ମାରି ଜୟଯୁକ୍ତ କରିବା ସହିତ ଦଳକୁ ଜିତେଇବା ସାଙ୍ଗରେ ଜଗତସିଂହପୁର ଜିଲ୍ଲାକୁ ପରିବର୍ତ୍ତନ କରିବା, ଏହା ଆମର ଏକତା ଲକ୍ଷ୍ୟ। ଅମରେନ୍ଦ୍ର ଭଲ ପିଲା, ବହୁ ସେ ବିଜେଡ଼ିରେ ରହିକରି ବହୁ ପରିଶ୍ରମ କରିଥିଲା, ବହୁ ଲୋକଙ୍କ ପାଖରେ ଥିଲା, ଲୋକ ତାକୁ ଭଲ ଲାଗୁଛନ୍ତି। ଆମକୁ ଅମରେନ୍ଦ୍ର ଦାସ ବହୁ ଭଲ ଲାଗୁଛି, ତେଣୁକରି ସୁନ୍ଦର ପିଲା ହିସାବରେ ଆମେ ତାକୁ ଚାହୁଁଛୁ। ପୁରା 100-100ରେ ପୁରା ଆସିବ ଫୁଲ। କ'ଣ ପାଇଁ ଅମରେନ୍ଦ୍ର? ଆଜ୍ଞା, ଆମେ ତାକୁ ଭଲ ପାଇଛୁ, ଅମରେନ୍ଦ୍ର ଭାଇକୁ ଭଲ ପାଇଛୁ, ସୁନ୍ଦର ଲୋକ ଆମେ ଭଲ ପାଇଛୁ, ଆମେ ଭାଇକି ହିଁ ଭଲ ପାଇବୁ, ଫୁଲକୁ ହିଁ ଭଲ। ଆଗକୁ ସେ କରିବେ କି ନ କରିବେ ସେ କଥା ଆମେ କହିପାରୁ, କିନ୍ତୁ ଆମେ ଭାଇକି ତ ଭଲ ପାଇଛୁ, ଆମର ଫୁଲ ଆମର ଦ୍ୱିତୀୟ ଦରକାର, ଆମେ ସେତିକି ଶାନ୍ତି ପାଉଛୁ ଏତିକି। ପରିବର୍ତ୍ତନ ପୁଣି ଆଜ୍ଞା ଆସିବ, ଆମେ ତ ସାହାଯ୍ୟ କରିବୁ, ଆଉ ପରିବର୍ତ୍ତନ ଆମେ ତ ନିଜେ ଅଛୁ ଉପସ୍ଥିତି ସାହାଯ୍ୟ କରିବା ପାଇଁ, ଆଉ 100-100ରେ ଆଜ୍ଞା ସାହାଯ୍ୟ କରିବୁ। ଲାଗେ ଆଜ୍ଞା ଲାଗୁ ନଥିଲେ ଆମେ ଆପଣ ଆସିଥାନ୍ତୁ ସାହାଯ୍ୟ କରିବା କହିବାକୁ। ହଁ, ଅମରେନ୍ଦ୍ର ବାବୁ ଜିତିବେ, ଆଉ ଜିତିବ କିଏ? ଫୁଲ ଚିହ୍ନ ଜିନ୍ଦାବାଦ, ଜିନ୍ଦାବାଦ। ଏଥର ଜଗତସିଂହପୁରରେ ଗୋଟେ ପରିବର୍ତ୍ତନ ସ୍ୱର ଶୁଗିଲାଣି ସବୁଆଡ଼େ। ଅମରେନ୍ଦ୍ର ଦାସ ଯିଏ ଅଛନ୍ତି ଆମର ବିଜେପିର ବିଧାୟକ ପ୍ରାର୍ଥୀ, ସେ ବହୁ ବର୍ଷ ହେଲା ଛାତ୍ର ସଂଗଠନରୁ ଆରମ୍ଭ କରି ଯୁବ ସଂଗଠନକୁ ସେ ଏକକାର କରି ରଖିଛନ୍ତି। ଶୁଣନ୍ତୁ, ମୁଁ ଯେତେବେଳେ ପ୍ରଶାନ୍ତ ମୁଦୁଲି ପାଖକୁ ଯାଇଥିଲି ଥରେ, ଆଖି ନଷ୍ଟ ସକାଶେ ମୁଁ ଯାଇଥିଲି, ମୋତେ 500 ଟଙ୍କା ଦେଲା। ମୁଁ କହିଲି 11 ବର୍ଷ ମୁଁ ରହିଲି ସିନେମା ହଲ୍ରେ, 11 ବର୍ଷ ସିନେମା ହଲ୍ରେ ରହିବା ପରେ ମୋତେ 500 ଟଙ୍କା ଦେଲା, କହିଲା ମୁଁ ଇଏ କରିପାରିବିନି। ତା ବଦଳରେ ମୁଁ ବଜାର କରି ଏଇ ଲୋକଟି ମୋତେ ବଞ୍ଚାଇ ଦେଇଛି, ଆଖି ପଟିଆ ପଠାଇ ଆଖି ଅପରେସନ୍ କରି ଲେନ୍ସ ପକାଇ ଦେଇଛି। ଏବେ ବି ଡକ୍ୟୁମେଣ୍ଟ ଅଛି, ଏବେ ବି କଲେଜ ବେଳଠୁ ତାଙ୍କ ଘରେ ମୁଁ ଯିବା ଆସିବା ଭଲ ମନ୍ଦ ବସିକି ଉଠେ। ଯେତେବେଳେ ଯାହା ହେଲା ପଇସା, ଯେତେବେଳେ ତାଙ୍କର ଖୁସି ହେଲା ଗୋଟେ 50-100 ଦେଇଦିଅନ୍ତି, ମୁଁ କହୁନି। ଆମର ଶୁଣନ୍ତୁ, ଆମ ଝିଆରି ପୁତୁରା ମୁଁ 8 ଖଣ୍ଡ ଭୋଟ, ତାପରେ ନାଉଗାଁରେ ମୁଁ ଯାଉ ଝିଅ କରିଛି, ସେ 2 ଖଣ୍ଡ ଭୋଟ। ପ୍ରଶାନ୍ତ ମୁଦୁଲି କାଲି ରାତିରେ ଯାଇକି ଲୁଚେଇକି ପଇସା ଦେଉଥିଲା ସେଠୁ, ସେଠି 2 ଜଣ କହିଲେ ତୁମେ କେଉଁଠି ଥିଲ 5 ବର୍ଷ, ଆଜି ବା ଆଉଛ ଏଠିକି, ପଇସା କ'ଣ ଦେବ, ପଳାଅ ତା ମାମୁଁ ଘର। ନା ନା ନା, ସେ ଛୁଇଁବେନି, ସେ ପଇସା ଯେତେବେଳେ ଯାଚିଛି, ପଇସା କହିଲେ ତୁମେ କେଉଁଠି ଥିଲ 5 ବର୍ଷ, ଆଜି ଆଇଛ ଏଠି ପଇସା ଦେବାକୁ, ରାତିରେ ଭୋଟ କିଣିବ, 15 କୋଟି ଟଙ୍କା ଦେଇକି ଶିବଲଙ୍କା କୋଠା କିଣିଦେଲୁ। କହିଲା ମୁଁ ଜିତିବି ହାରିବି ନାହିଁ, ମୁଁ ଜିତିବାଟା ମୋର ଥଏ ପୁରା ଏକଦମ, ପ୍ରଶାନ୍ତ ମୁଦୁଲି କହିଲା। ବାସ ଦେଖନ୍ତୁ, ମୁଁ ଚାନ୍ଦୁଲା ଯାଇଥିଲି, ମୁଁ ଆଜ୍ଞା ସବୁଆଡ଼େ ସବୁ ୱାର୍ଡ଼ ବୁଲିକି ଦେଖୁଛି, ଆମର ଇଏ କରି, ଆମର ତ 7 ନମ୍ବର ୱାର୍ଡ଼େ, ଆମର ଯେତେବେଳେ ହେବା କଥା ହେବ, ମୁଁ ସବୁ ରାଲି ଦିନ ଯାଇଥିଲୁ, ଅମରେନ୍ଦ୍ର ଜିତିବାଟା ଫାଇନାଲ 100-100। ମୁଁ ଆସିଥିଲି ଅମରେନ୍ଦ୍ର ବାବୁଙ୍କ ପାଖକୁ। ଆକ୍ଚୁଆଲି ବର୍ତ୍ତମାନ ତ ଜଗତସିଂହପୁରରେ ନିର୍ବାଚନ ଯେଉଁ ଚାଲିଛି, ହାୱା ଚାଲିଛି, ଇଏ ବିଜେପି ସପୋର୍ଟରେ ହିଁ ଚାଲିଛି। କାରଣ ଏଠି ବ୍ୟକ୍ତିବିଶେଷରେ ଆମେ ଦେଖିବାକୁ ଗଲେ ଅମରେନ୍ଦ୍ର ବାବୁ ବହୁତ ମାନେ ସୁଗଠିତ ହିସାବରେ ଯୁବ ନେତା ବି ବର୍ତ୍ତମାନ ତାଙ୍କୁ ପସନ୍ଦ କରୁଛନ୍ତି। ଆଉ ବାକି ରହିଲା ଆପଣଙ�କର ବିଜେପି, ବିଜେପି ଏକଠୁ ଏକ ମଜବୁତ ଦଳ, ଆଉ ସାଂଗଠନିକ କ୍ଷେତ୍ରରେ ବହୁତ ତାଙ୍କ ପାରଦର୍ଶିତା ଅଛି। ତେଣୁକରି ଏଠି ଆମର ଯାହା ବି ଆମେ ଦେଖୁଛୁ ଏଠି, ଆଉ ଉପଲବ୍ଧି କରୁଛୁ, ଆଗକୁ ଇଏ ବିଜେପି ସପକ୍ଷରେ ହିଁ ହାୱା ଯାଉଛି ଏଠି। ଆମେ ଅମରେନ୍ଦ୍ର ଭାଇ ପାଖକୁ ଆସିଛୁ, କିଛି ଲୋକ କିଛି କର୍ମୀ ଆଣି ମିଶାଇବା ପାଇଁ ଆସିଛୁ, କର୍ମୀ ସମ୍ମିଳନୀ ପାଇଁ ଆମେ କହିବାକୁ ଆସିଛୁ ଯେ ଆମ ପଞ୍ଚାୟତର କର୍ମୀ ସମ୍ମିଳନୀ ହେବ। ବହୁ ଦିନର ସଂଘର୍ଷ ପରେ ଗୋଟେ ଭଲ ପ୍ରାର୍ଥୀ, ଭଲ ଦଳ, ଆଉ ସମୟ ବି ସେ ଆସିଛି। ରାମଚନ୍ଦ୍ରଙ୍କର ଇଚ୍ଛା ଯେମିତି ଏଥର ପଦ୍ମପୁର ଜଗତସିଂହପୁର ଫୁଟିବ, ଡବଲ ପଦ୍ମ ଫୁଟିବ, ଆଉ ଏଥର ସମସ୍ତେ ଜାଣିପାରୁଥିବେ ତ ମହାଲ ସେୟା। ଆଉ
যুব নেতা সাধারণ বর্গর সংঘর্ষ জীবন ইয়ং পিলা লোক নেতৃত্ব পরিবর্তন চাহুন যে সাধারণ চাষী মূল্যা পরিবার সংঘর্ষ করে ঠিয়া হয়ে সেইভাবে নেতৃত্ব জগৎসিংহপুর চাহুছি আ জগৎসিংহপুর বহুত ভালো অছি জিতবাটা নিশ্চিন্ত কারণ মোদী গ্যারেটি পাই বর্তমানে বিজেপি হু হয়ে বড়ি চালছে নিশ্চিন্ত বিদেব কিনা না মোদী গ্যারেটি পাই বর্তমানে ভারতীয় জনতা পার্টি হু হয়ে বড়ি চালছে ডেলিবি মিশ্রণ পর্ব চালছে কারণ যে বিজেডি সরকার কথা আপনার কুমন 25 বর্ষ ধরে সে শাসন কলাপর যেত কিছু করে পারি না বর্তমানে সে মর প্রথম কথা বিজেডি বালা সে ডরুচ্ছেন কোণ পাই ভারতীয় জনতা পার্টি সে মনের ভয় অছি সে যদি 25 বর্ষে ঠিক সুশাসন করে থাকে তাহলে আরামসে সে যদি পুঁ সরকার গড়ি থাকে সে ভারতীয় জনতা পার্টি কি কী ডরুচ্ছেন এইটা হচ্ছে মুখ্য অমরেন্দ্র কু লাইক করছেন আমার যেহেতু ছাত্র যুব সংঘর ছাত্র যুব সংঘর দিয়ে মতো দিও ছাত্র যুব সংঘর যেহেতু সে ছিলে আম পুরোনা যেতগুড়ি লোক সব অনেক আমার পুরোনা ছাত্র বাহিনীর যুব নেতা গুলো অনেক সমস্ত সব পছন্দ করতে সে সমস্ত ভালো মন্দিরে থাকে সমস্ত আজ মেডিকাল কেস হোক থানা কেস হোক যেকোন কেস হোক অমরেন্দ্র ভাই পৌঁছাতে তেমনি তাঁর লাইক সমস্ত লাইক করতে এথর পরিবর্তন নিশ্চিন্ত সুনিশ্চিত ইয়ে কে বঞ্চাই পারবে না এটা সুনিশ্চিত পরিবর্তন হব হি হব জগৎসিংহপুর নির্বাচন মণ্ডলী ফুল ফুটুছে হি ফুটুছে শুধু 25 বর্ষ সরকারে আজ ওড়িশার যে অবস্থা প্রত্যেক গাঁরে কেউটি রাস্তা নেই পিওয়া পাড়ি অসুবিধা শিক্ষা গমনাগমন ঠার আরম্ভ করে সবু প্রকার অসুবিধা এবং যে মিছ ডিমিডিম পিটুছেন যে বিজেডি শাসনের সবুকিছি আমি করেদবু ইলেকট্রিক বিল ফ্রি করেদবু আগরু কেউটি কাই করে কোণ পাই আজ এ দশা ভোগ পড়ুছে তেমন লোক সাধারণ লোক মানসিকতা যে অমরেন্দ্র দাস সেতু আমি অছু দলমত নির্বিশেষে বিপুল সংখ্যায় ভোট দেবে এবং থম্পিং মেজরিটি আমি জগৎসিংহপুর এবং নাওগাঁ ব্লকরে লিড করে বিপুল ভোট পরিমাণে জিতবু না ভালো গুণ বহুত রয়েছে তাঁর সবু ক্ষেত্রে সে ঠিয়া হবে যেতবে যে পৌঁছি তাকে সাহায্য বি করছেন মেডিকাল হোক বা অন্যান্য ক্ষেত্রে সবু ক্ষেত্রে তুমি সমস্ত সহযোগ করছেন আজ মোর গোটিয়ে কহিবা কথা কোণ আমি আজ পরিবর্তন হওয়া চাহু আমার পরিবর্তন স্বর হচ্ছে আম জেলা পরিবর্তন হব আমি মানে যদি নিজের স্থায়িত্ব বা নিজ এরিয়ার লোক ক্যান্ডিডেট নকরি অন্য বাহার জেলা মানে এরিয়ার আনি বাহার ব্লক পিলা আনি আম এরিয়ার ক্যান্ডিডেট করে আমি যে দুর্নীতি ভিতরে রখি আমার ভিতরে যে গন্ডগোল সৃষ্টি করা যাচ্ছি সেগুলা দূরাই আমি সমস্তে পরিবর্তন হয়েছু আমার পরিবর্তন একতা স্বর যে রামরাজ্য ফেরাইছি আমি তাঁকু হি আমার দেশের সেবা করা আমি মানে আমার নিজের মূল্যবান ভোটটা প্রদান করে আমার যেমতি আমি রামরাজ্যকে ফেরাই আনবা সেপাই আমি সমস্তে গর্বিত মাতৃ পুয় হিসাবে বহু ভালো লাগুচি আর বহু ভালো পিলা সে ভালো কাম করিব বলে লোক তাকে চাহুতি ভালো কাম করুচি মধ্যে লোককে যা যেমন যাইকি সাহায্য করছেন সে সাহায্য আগুক করবে মধ্যে ভালো লাগুচি এতরে অমরেন্দ্র দাস সিওর জিতব বহু দুর্নীতি হচ্ছে কিন্তু বিজেপি সরকার বিজেপি হলে আমি শান্তি আমি ভাইকে ভালো পাই তো বিজেপি আসবে কিন্তু আমি উপরে মোদি এটা আমি অমরেন্দ্র ভাই দেখি বহু যুবপিঢ়ি চাহিলে কি পরিবর্তনর নারা বহু বর্ষ হলা যেভাবে আমার শাসন চালি অছি বহু যুবপিঢ়ি আজ অবহেলিত অছন্তি তার পরিবর্তনর স্বর নেইকি সবু যুবপিঢ়ি এবং ছাত্র সংগঠন এক হলেই বহু বয়োজ্যেষ্ঠ লোক মহিলা মধ্যে এককার হলেই যেভাবে দুর্নীতি চালিছি সে দুর্নীতি বিরুদ্ধে স্বর উঠিলে দেখিবে আপনার বহু জায়গায় খালি জগৎসিংহপুর নুহ বহু জায়গায় আমার নির্বাচন নিজ মাটির পুয়কু অবহেলা করাই অন্য মাটির পুয়কু আনি এ জায়গায় ক্যান্ডিডেট করা হয়েছে কিনা আপনার কোণ নিজ নির্বাচন মণ্ডলে কোণী প্রার্থী নলে আপনার অলগা নির্বাচন মণ্ডলর প্রার্থী আনিকি ইঠি ঠিয়া করছেন সেপাই সবুড়ে স্বর উঠিল যে কি নিজ মাটির পুয়কু সমস্তে চাহুমান পরিবর্তন নিশ্চিন্ত এথর হব যে কি অমরেন্দ্র বহু সংখ্যায় বিজয় লাভ করবে বলে আমার আশা বি সবু গাঁ গহলে গুঞ্জি উঠিল পরিবর্তনর স্বর এটি এটি দেখা গেলে সমস্তে বি আপনার যুবঠার আপনার বার্ধক্য মানে বুড়া পর্যন্ত বি আপনার দেখা গেলে বি সমস্তে অমরেন্দ্রকে হি পছন্দ করছেন এটি
কারণ তাঁকর আগর আমি যা বি মানে পূর্ব কথা বি আমি চিন্তা করছু সমস্তে তা এটি ভালো পাইবা তাখানে বি অখানে এটা এথর নিশ্চিত ভাবে পরিবর্তনর স্বর উঠুছে সবুড়ে আর এথর পরিবর্তন হি হইকি নিশ্চিত হি রহব এটি জগৎসিংহপুর ইতিহাস সেয়া কুচি বহু দিন এমন বিদেশী বি দিয়া ভালো কাম কলে যদি কিছু করতে এমন তো লুট করিয়ার ব্যস্ত রহলে তেমন এত বড় দল পৃথিবীর সর্ববৃহত দল আপরে এভাবে গোটে যুব নেতৃত্ব বাছিছি আর ইয়ে তো খটিকিয়া মূল্যা শ্রেণীর লোক নিজে সংঘর্ষময় জীবন কলেজ ঠার আরম্ভ করে সব কামে সে অেণু সমস্তে আশ্চর্য হচ্ছেন এবে এড়ে এড়ে হেভি ওয়েট নেতা সহ গোটা ছোট পিলাটে সেই তো বহু ইন্টরেস্টিং টর্নিং সেইগুলা জগৎসিংহপুর বুদ্ধিজীবী এখন বহু বড়িয়া গ্রহণ করছেন নিশ্চিত আজ্ঞা শহে শহে ফুল ফুটব জগৎসিংহপুর জেলার কিছু নহলে বি চারিটা সিট রু তিনটা সিট ভারতীয় জনতা পার্টি আনিগলা ফাইনাল নিশ্চিত নিশ্চিত আজ্ঞা এরসমা বালিকুদা পারাদ্বীপ জগৎসিংহপুর তিনটা যাক সিট্রে নিশ্চিত ভারতীয় জনতা পার্টি বিজয় লাভ করব।